আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। এই শীতের সময় অবশ্যই আপনাদের বাসায় পানি গরম করার প্রয়োজন হয়। তার জন্য হয়তোবা ইমিডিয়েটলি কোনো হিটার পাওয়া যায় না। তো আজকে কিভাবে হিটার বানাবো তার টোটাল কার্যপ্রণালী দেখানো হবে। তো আপনারা দেখুন, ইলেকট্রিক হিটার তৈরি করতে যা যা প্রয়োজন হবে, প্রথমত ইলেকট্রিক ওয়্যার বা তার, পরিমাণ মতো তার নিতে হবে এবং একটা ইলেকট্রিক 2 পিন প্লাগ এবং 2টা স্ক্রু নিতে হবে। এক্সট্রা স্ক্রু আপনারা আপনাদের ইচ্ছা মতো নিন এবং যে কোনো বোতলের একটা সিপি নিতে হবে। নেওয়ার পর দেখেন এর দুই পাশে কিন্তু 2টা সমানভাবে ছিদ্র করতে হবে। এই ছিদ্র দিয়ে কিন্তু স্ক্রু ঢোকাইতে হবে। তো তারপর দেখেন এই ছিদ্র দিয়ে স্ক্রু ঢোকানোর পরে আমরা কানেকশন সম্পূর্ণ করব এখনই। তো আমাদের কানেকশন সম্পূর্ণ করার পর এখন দেখেন আমরা এই যে এই প্লাগটায় কিন্তু আমরা ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেব। এই প্লাগটা অবশ্যই ভালোভাবে কানেকশন এবং অবশ্যই এই সিপির 2টা ছিদ্র দিয়েই আপনারা স্ক্রু ঢুকাবেন। অবশ্যই মনে রাখবেন যাতে 2টা যেন একত্রিত না হয়, যেন শর্ট সার্কিট না হয়। অবশ্যই খেয়াল রাখবেন যেন ফাঁকা থাকে নির্দিষ্ট পরিমাণ। তো এটা ফাঁকা রাখার পরেই আপনারা আপনাদের এই তৈরি হয়ে গেল আমাদের ইলেকট্রিক হিটার। তো এটা আমরা এখন আমাদের কার্যপ্রণালী শুরু করব। এটা যেহেতু তৈরি হয়ে গেছে, তো দেখেন আমরা পাওয়ার সাপ্লাই দিলাম। প্রথমে প্লাগটা ইলেকট্রিক সকেটে ঢোকানোর পরে এখন এটা আমরা আমাদের পাত্রে রাখা নির্দিষ্ট পানিতে আস্তে করে ডুবিয়ে রাখতে হবে। কিছুক্ষণ ডুবানোর পর দেখবেন সাথে সাথে বুদবুদ আকারে বাবল তৈরি হচ্ছে। তো তার মানে বোঝা যাচ্ছে আমাদের পানিটা আস্তে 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 গরম হওয়া শুরু করেছে। তো ভিডিওটা একটু স্কিপ করে যদি দেখানো হয়, 2 থেকে 1 মিনিট পর আপনারা দেখেন এখন যে আমাদের পানিটা কিন্তু সঠিকভাবে ফুটতেছে, অর্থাৎ পানিটা পরিমাণ মতো গরম হওয়ার পরে আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের টিউটোরিয়াল। আশা করি ভালো লেগেছে। কিভাবে সহজে আপনারা ইলেকট্রিক হিটার তৈরি করবেন টোটাল দেখানো হয়েছে। ইনশাআল্লাহ আপনারা উপকৃত হয়েছেন। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।